ওকে গাইস, তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার পিকুর কিছু দুষ্টুমি। তো দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে আমার পড়ার টেবিল। মানে মেইন আমার পড়ার টেবিল হচ্ছে ওখানে, কিন্তু এখানে আমি এমনি পড়ার জন্য এমনি সিঙ্গেল একটি টেবিল রাখছি। তো আমি যখন পড়তে আসছি আজকে সন্ধ্যের সময়, তো আমার দেখতে পাচ্ছেন টেবিল এলোমেলো। এখন পর্যন্ত ব্যাগ থেকে বই বের করি নাই এবং পড়াও শুরু করি নাই। কিন্তু এই যে পিকু, একে চেনেন সবাই যে কত দুষ্টু। তো আমি হচ্ছে যে আমি আসার সাথে সাথে ওই কর্নার কিন্তু আমার খাঁচা রাখা, তো সেখান থেকে চিল্লি শুরু করছে ওকে বের করেন সেজন্য। তো 2-3 দিন ধরে ওকে বের করা হয় না। তো चीटिंग करता है तू। चीटिंग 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 करता है तू। তো আজকে যখন বের মানে আমার রুমে ঢুকতে দেখছে, তো আজকে মানে বের করতেই হবে এরকম চিল্লি শুরু করছে। তারপর বের করলাম। তো আমি দেখতেই পাচ্ছেন এখানে চা খাচ্ছি এবং বিস্কিট খাচ্ছি। তো আমি চা বিস্কিট খাচ্ছি, আর পিকুর জন্য আমি ছোলা বুট নিয়ে আসছি। এই যে দেখতে পাচ্ছেন খাইছে, শুধু খোসা আছে। তো ছোলা বুট ওর জন্য ভিজানো থাকে, সেইটা নিয়ে আসছিলাম। তো সেইটা ওকে খেতে দিছি, আর আমি বিস্কুট এবং চা খাচ্ছি। তো আমি চাটা শেষ করি না এখনো। তো পিকুকে যখন আমি ছোলা বুট দিছি, তো ও প্রথম ওর ছোলা বুট সব খাইছে, কিন্তু তারপর যখন আমার বিস্কিট দিছে দেখছে, তখন মনে করছে আমি মনে হয় ওর চেয়ে ভালো কিছু খাই। তারপর ও আমার কাছে এসে হাত দিয়ে টানাটানি করতেছে, মানে খাওয়ার জন্য, বিস্কিট নেওয়ার জন্য টানাটানি করতেছে। তারপর আমি ওকে বিস্কুট দিচ্ছি, কিন্তু বিস্কুট সে খাচ্ছে না। মানে ও কত দুষ্ট, ও মনে করছে আমি ভালোটা খাচ্ছি আর ওকে খারাপটা দিচ্ছি, সেজন্য কিন্তু ও ওর খাবার রেখে এসে ওখানে ওর ছোলা বুট রেখে এসে আমার বিস্কিট নিয়ে টানাটানি করছে। কিন্তু যখন খেতে দিচ্ছি খাচ্ছে না, কারণ এটা খেয়েও মজা পাবে না। কারণ আপনারা জানেন যে ককাটেল বা টিয়া জাতীয় পাখি এরা খোসা ছাড়িয়ে তারপর কোনো খাবার খেতে ভালোবাসে। তো এটা যেহেতু পাউডার, সেজন্য এটা খাচ্ছে না। আর হচ্ছে যে গাইস, অনেকদিন কোনো ভিডিও দিচ্ছি না, সামনে আমার এক্সাম, যার কারণে সময় দিতে পারছি না। আর হচ্ছে যে সেরকম কোনো কন্টেন্টও পাচ্ছি না। তো ভাবলাম যে পিকুকে নিয়ে আপনাদের সাথে ওর কিছু গল্প শেয়ার করি। আর গাইস, এর আগে আমি বলছিলাম যে কিভাবে আমার মতো এরকম পিকু বা মানে এরকম ককাটেলকে টেম করবেন, একদম হ্যান্ড টেম করবেন, যাতে আপনার সাথে সবসময় থাকে একদম ফ্রেন্ডলি। তো সেই ব্যাপারে একটি ভিডিও আমি কিছুদিন পরে নিয়ে আসবো। আর ব্রিডিং সিজন শুরু হতে, মানে এখন শীতকাল চলে, তো শীতকালের শুরুতে যারা ব্রিডিং নিছেন, তো মধ্যে কিছুটা সময় রেস্ট দিয়েছেন, তো আমি শীতের শেষে মানে গরমের শুরুতে একটি ব্রিড নিব। তো সেই সময় প্রস্তুতি আপনাদের সাথে শেয়ার করব। আর কিভাবে ককাটেল টেম করতে হয় সেই ব্যাপারটা, এবং ককাটেল টেম করতে কী ধরনের পাখি নির্বাচন করবেন সেই ব্যাপারটাও শেয়ার করব। তো গাইজ, এ হচ্ছে আমার পিকু। দেখতে পাচ্ছেন কত দুষ্টু। সে মানে একা থাকবে না, সে কিন্তু ওখানে খাঁচায় থাকে। এর আগে আমি দেখাইছিলাম ওর খাঁচা। সেখান থেকে ওর যে ফ্রেন্ডস আছে যারা, আমি ওকে বাজিগার সাথে রাখছি, কারণ ওকে যখন একা খাঁচায় রাখি আমি সবসময় তো ওকে সময় দিতে পারি না। যার কারণে হয় কি যে ও একা থাকতে থাকে বোর হয়ে যায় এবং বসে বসে ঝিমায়। আর ওকে খেলনার জন্য ডিম দিছিলাম প্লাস্টিকের, তো সেটা নিজের ডিম মনে করে সে কিন্তু তা দিছিল। আর এটা হচ্ছে একটি মেল ককাটেল। আর মেল ককাটেলের একটু ডিমের প্রতি থাকে, কারণ ফিমেলে ডিম পাড়ার পরে দায়িত্ব ঠিকই নাই, কিন্তু মেলটা একটু বেশি খুশি থাকে কারণ সে বাবা হবে। তো সে প্লাস্টিকে যখন ডিম পাইছিল, সেই ডিম নিয়ে কিন্তু সে তা দিছিল এবং তারপর কিন্তু সে অসুস্থ হয়ে পড়ছিল। তো সেই ব্যাপারে একটি ভিডিও আপলোড করা আছে, চাইলে দেখে নিতে পারেন। আর আজকে এই কারণে ওকে বের করছি, যে একটু বেশি সময় দেওয়া হয় না, আমি লেখাপড়ার কাজে ব্যস্ত থাকি, বাসায় আসতে সময় মানে লেট হয়, যার কারণে এখন সন্ধ্যার পর একটু ওকে বের করি। আর বের করি তো দেখতে পাচ্ছেন যে সে কি দুষ্টু। আমাকে বিস্কুট এবং চা খেতে দেখে সে নিজের ছোলা বুট রেখে চলে আসছে এখানে, মনে করছে যে আমি ওর চেয়ে ভালো খাবার খাই, সেইটা নেওয়ার জন্য। তো যখন এর সামনে বিস্কুট দিছি, সে কিন্তু বিস্কুট খাচ্ছে না। এই যে দেখতে পাচ্ছেন বিস্কুট খাচ্ছে না। এই যে सॉरी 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 सॉरी। কিন্তু যখন ওইখানে ওকে দিয়েছিলাম, তখন নিয়ে এসে আমার মানে বিস্কুট আমার কাছ থেকে একদম কেড়ে নেবে, যদি আমি ক্লিপটি রেকর্ড করতে পারি না। আর গাইস, এটি হচ্ছে আজকে ভিডিও, এটুকুই শেয়ার করলাম আপনাদের সাথে পিকুর দুষ্টামি। আর অনেক দিন আমার ভিউয়ার্স যারা আছেন তাদের সাথে কোনো দেখা কথা হয় না। তো গাইস, যারা নতুন আসেন চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর পুরাতন যারা ভিউয়ার্স আছেন, তো তাদের ফিডব্যাক চাচ্ছি যে ভিডিও কেমন হচ্ছে আর নেক্সট কী নিয়ে ভিডিও চান সেইটা। এটুকুই শেষ করছি। আর পিকুকে এখন ওর খাঁচা রেখে দেবো এবং আমি পড়তে বসবো। আর টেবিলটা একটু এলোমেলো আছে।
এটা কোনো ব্যাপার না, আমি এখন ঠিকঠাক করে নিচ্ছি। আগে পিকু মানে পিকু যেখানে দুষ্টুমি শুরু করবে সেখানে অন্য কাজ করার কোনো সময় থাকে না, কারণ এ এত চিল্লাচিল্লি করতে পারে হাতে নিলে। মানে হাতের কাছে যদি আমি ঘোরাফেরা করছি কিন্তু ওকে হাতে নিচ্ছি না, তখন অনেক দুষ্টু। তো যারাই টিম করতে চান পাখি, তারা আগে ভেবে নেবেন যে আপনি আপনার পাখিকে কত সময় দিতে পারবেন, সেটার উপর ডিপেন্ড করবে। কারণ আপনি যদি পাখির সময় না দেন, শুধু শুধু একটা পাখি টেম করবেন না, কারণ ও কষ্ট হয়। কারণ ও কিন্তু অন্য পাখিদের সাথে বেশি মিশতে পারবে না, যখন ও আপনার সাথে মিশবে ও আপনাকে মিস করবে। যাই হোক গাইস, আজকে ভিডিওটা লম্বা করব না, শুধু পিকুরের দুষ্টামিটা ভাবলাম যে আমার ভিউয়ার যারা আছেন বা স্টক ফ্যামিলিতে যারা আছেন তাদের সাথে আমি একটু শেয়ার করি। ওকে গাইস, ধন্যবাদ সবাইকে। खत्म।